আইসক্রিম এমন একটি ঠান্ডা জিনিস যেটা দেখলেই খাবার জন্যে কম বেশি আমাদের সবার মনই ছুকছুক করে। কিন্তু বেশিরভাগ সময়ই তোমরা দেখে থাকবে যে আমরা যখন আইসক্রিমের একটু বড় বাইট নিই তখন আমাদের দাঁতের গোড়ায় বা মাথায় একটু ব্যথা অনুভব হয়, কিন্তু খানিকক্ষণ পরেই এটা অটোমেটিক ঠিক হয়ে যায়। কিন্তু তোমরা কি জানো যে এমনটা কেন হয়? তো বন্ধুরা, এটাকে ব্রেন ফ্রিজ বলা হয়, যার কারণেই আইসক্রিমের একটু বড় বাইট দিলেই অত্যাধিক ঠান্ডায় আমাদের ব্রেন কিছু সময়ের জন্য অসাড় হয়ে যায়। আসলে আমাদের মুখের উপরিভাগে ট্রাইজেমিনাল নার্ভ থাকে, আর এই নার্ভটি মাথা, তালু, দাঁত আর জিভের মধ্যে কমিউনিকেশন তৈরি করার ক্ষেত্রে সাহায্য করে। ফলে যখনই আমরা আইসক্রিমের বড় বাইট নিই তখনই এই ট্রাইজেমিনাল নার্ভ আমাদের মস্তিষ্ক গরম রাখার জন্যে এবং মস্তিষ্কের মধ্যে রক্ত প্রবাহ বাড়ানোর জন্য সাহায্য করে, যার কারণেই এমনটা হয়। এ ব্যাপারে তোমাদের কি মনে হয় সেটা তোমরা কমেন্টে জানাতে পারো।